फ्रेंड्स वेलकम टू माय चैनल। आज के वीडियो जो HTML क्लास शुरू कर HTML क्लस आज के नम्बर क्लस ठीक है। 6 नम्बर डे एखे एक फोल्डर तैरिरा दिए दिल डे 6। तुम्हारा जो आगे भिडियोगो ना देखे थको अवश्य से आगेगुलू देखे परपर परपर आसने क्योंकि एक शिखते बुझे बल्लम। ये 6 नम्बर क्लस 6 नम्बर डे 6 नम्बर डे ते सब प्रथम एखे एक फाइल क्रिएट करब जार नाम देव इंडेक्स डट डट जेहतु रही है एक्सटेंशन देव कि HTML HTML दिए एंटार कर इंडेक्स डट HTML करारे आज के भिडियो देखो जो क्यों लाइव रिलोड मैं सेव करब अटोमेटिक ब्राउजारे जो बार बार रिफ्रेश करा ना अटोमेटिक जान ब्राउजार अटोमेटिक रिफ्रेश नहीं नए ठीक है। आप सेटाई आज के देखो सब प्रथम क्यों करब फाइलटा के सबलाइम टेक्सट इसे दीची ठीक है। सबलाइम टेक्सटे आसलम इखने HTML लिखे ट्रैप दिलाम ट्रैप दिए आज के लिखल ब्राउजार रिफ्रेश अटोमेटिक ब्राउजार रिफ्रेश हो ठीक है। सेव कर लेव करी एखे जाने गए H1 टैग दिल H1 टैगे जी लिखी सुशांत बर्मन सुशांत बर्मन ठीक है। ये लिखल सेव कर लेव करवार पर कपि फाइलपात कर लाइलपात करारे हमें एक नतून टैबे एखे गए पेस्ट कर कंट्रोल पी पेस्ट करार एंटार कर लंटार करे आउटपुटा देखते जो बार ही एखे चेन्ज करी ना क्यों हमें क्योंकि ब्राउजारे एस बार बार रिफ्रेश करते हैं। ये रिफ्रेश जो करते हैं चाहिए कि अटोमेटिकाली ब्राउजार रिफ्रेश हो जाए ठीक है। से जो आप करब आपके जदि दुटो सेक्टर ये साइड कर रखी तेल देखते सुविधा हो रखी ये रखी ठीक है। करवार पर ये एरम भाव कर नहीं कोड करते सुविधा हो ये जी कोड कर सिंक्रोनाइज कर नहीं निजेद ही कोड करते सुविधा हो देखते पर ठीक है। एवं क्यों करते हैं सवार प्रथम जेहेतु ये फैसिलिटीटा जेहेतु करा रही है ये क्यों करते आगे एक देखिए नहीं हमें जो देखाते चाहिए सपोज एखे गलम एखे गए प्रेफरेंस सेटिंग लाइव रिलोड प्लगइन एनेबल ठीक है। तुम्हारे एखी देखा जो कि करते हैं एखान सिम्पल रिलोड ये कर दिल करारे हमें एखे एक अपशन कर देखा देखवार पर करवारे सपोज एखे लिखल वेलकम वेलकम टू माई चैनल वेलकम टू माई चैनल लिखे सेव कर ठीक है। सेव करवार सेव कर लारे हमें रिफ्रेश करते हैं तपर आस एखे अपशन देखिए ये एनेबल करते हैं एबार एनेबल हो जाए। सपोज आपने चैनल वेलकम लिखी कटे दी कंट्रोल सेव करी एखे अटोमेटिक ब्राउजार रिफ्रेश नहीं ठीक है। वेलकम डियर फ्रेंड्स ये लिखब लेखार पर कंट्रोल एस चिप देव चिप देवर पर ब्राउजारे अटोमेटिक चले प्रसेसटा देखो जो तुम्हारा क्यों कर ये सवार आगे करवार आगे तुम्हारे जो कोड एडिटर थको कोड एडिटरे तुम्हारा कि प्रेफारेंसे गए पैकेज कंट्रोले चले जाए पैकेज कंट्रोले गए इन्स्टल पैकेजे गए एक पैकेज रही है जटार नाम हे लाइव रिलोड हमार जेहतु रही है हमें एकटू देखा जो लिस्ट पैकेजे गए देखा कौन एक्सटेंशन का यटार नाम ये एक्सटेंशन एक भलोक देखे नाओ लाइव रिलोड ये देखे नाओ एक सेकेंड ये एखे जो लेखाटा देखते लाइव रिलोड रिलोड एक्सटेंशन एक्सटेंशन के सीम्पलि बेपार तुम्हारा इन्स्टल करवारे यहाँ करवारे नेक्स्ट जो क्षेत्र थको जो लाइव रिलोड आई लाइव रिलोड वो एक्सटेंशन के अन करब ठीक है। अन करवारे हमें कि करब करवारे हमारा ब्राउजारे चले जाब
ব্রাউজারটাকে বড় করে নিই। ব্রাউজারে গিয়ে আমরা একটা ট্যাব অন করব। অন করে আমাদের এই যে এই থ্রি ডট দেখতে পাচ্ছি, এই থ্রি ডটের এই কোণাতে গিয়ে মোর অপশনে গিয়ে আমরা এক্সটেনশানে চলে যাব, ঠিক আছে। এক্সটেনশানে চলে গিয়ে আমরা যদি একদম নিচে চলে যাই, ব্রাউজার ওপেন স্টোর ওয়েব স্টোর, এই ওয়েব স্টোরে চলে যাব। এখানে গিয়ে লিখব, এখানে গিয়ে লিখব হচ্ছে লাইভ রিলোড, লাইভ লাইভ রিলোড। এই এক্সটেনশানটা একটু ভালো করে দেখে নাও। এই এক্সটেনশানটা আমরা অ্যাড করব। এটা যেহেতু আমার অলরেডি অ্যাড করা রয়েছে, তাই আমাকে না অ্যাড অপশন দেখাচ্ছে না। আমরা যখন নতুন কোনো অ্যাড করতে যাব, ওই অ্যাড এই যে আমার রিমুভ অপশন দেখাচ্ছে, এখানে তোমাদেরকে অ্যাড অপশন দেখাবে, অ্যাড টু ক্রোম, ক্রোমে অ্যাড করে নেবো, ঠিক আছে। অ্যাড করবার পরে আমরা কী করব, আমরা এক্সটেনশানে চলে যাব, এক্সটেনশানে চলে যাব। আমাদের কী কী এক্সটেনশান আছে আমাদের এখানে দেখতে পাবো। আমরা ঠিক এখানে দেখব আমাদের এক্সটেনশানটা কোথায় ইনস্টল হয়েছে। আমাদের দেখা যাক লাইভ রিলোড, এই যে লাইভ রিলোড। এই লাইভ রিলোডে আমরা ডিটেলসে চলে যাব। ডিটেলসে গিয়ে আমাদের এই যে অ্যালাউ অ্যাক্সেস টু ফাইল ইউআরএল, এটাকে আমাদের অফ থাকে, এটাকে আমরা অন করে দেবো, ঠিক আছে। অন করে দেওয়ার পরে আমরা কেটে দিই, লাইভ রিলোড এক্সটেনশান কেটে দিই। করবার পরে আমাদের এই যে এই চিহ্নটা তোমরা দেখে নাও, এইখানে কিন্তু এটা থাকবে, ঠিক আছে। এবং এটার উপর যখন আমরা এটা তখন এটা যখন ইনস্টল হবে, হবার পরে আমরা কি করব, আমরা আমাদের কোড এডিটরে চলে যাব। কোড এডিটরে আমরা প্রেফারেন্স থেকে আমরা কি যাব, প্যাকেজ সেটিং, প্যাকেজ সেটিং থেকে এই যে আমাদের এখানে অপশনটা দেখাবে লাইভ রিলোড, ঠিক আছে। এই লাইভ রিলোড থেকে প্লাগইনে চলে যাব এবং এটাকে এনেবল করে দেবো, ঠিক আছে। এনেবেলে যখনই যাব, এই যে আমরা এনেবেলে গিয়ে যখন এনেবল ডিসেবল অপশন দেখাবে, আমরা এনেবল করে এন্টার করব। যে এনেবল করে এন্টার করব তখন আমাদের দেখাবে এই অনেকগুলো অপশন। সেখান থেকে আমরা কি করব, এনেবল সিম্পল রিলোড এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। এবং এনেবল সিম্পল রিলোডটা যখন অন হয়ে যাবে, হবার পরে আমরা চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে গিয়ে আমাদের যে এক্সটেনশানটা, এই এক্সটেনশানটাকে ক্লিক করব, এটা অন করে দেবো। অন করে দেওয়ার পরেই তারপরে কিন্তু আমরা যদি এখানে রিলোড দিই, রিলোড দেওয়ার পরে এবার এটা আমাদের অটোমেটিক হবে। এই যে এই অপশানটা দেখাবে, লাইভ রিলোড ইজ কানেক্টেড, ক্লিক টু ডিসেবল, হ্যাজ টু অ্যাক্সেস দিস সাইট। এটাকে এখন ক্লিক করলে ডিসেবল হয়ে যাবে, এটা এখন কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে। এবার যদি আমরা কোড এডিটরে যাই, সাপোজ এই কোড এডিটরে আছি, কোড এডিটরে আমরা ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল, ঠিক আছে। এটা লিখে যদি সেভ করে দিই, সেভ করে দিলে কন্ট্রোল এস টিপে সেভ করব, যখন সেভ করবার পরে এখানে আমরা অটোমেটিক রিলোড হওয়ার কথা, প্রেফারেন্স সেটিং লাইভ রিলোড প্লাগইন এনেবল এনেবল সিম্পল রিলোড, সিম্পল রিলোড করবার পরে সিম্পল রিলোড হ্যাজ এনেবল, ঠিক আছে। করবার পরে ওয়েলকাম, ওয়েলকামটা লিখে কন্ট্রোল এস চিপলাম, এস দেওয়ার পরে ওয়েলকাম দেখাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের কাজ করছে ঠিক মতো, আর একবার দেখাই, ওয়েলকাম টু মাই সিএইচএ চ্যানেল দিয়ে সেভ করলাম। এই যে সেভ করার পর ব্রাউজারে গিয়ে আমরা রিফ্রেশ করে নিই, অটোমেটিক চলে এসছে, ঠিক আছে। এই হলো আমাদেরকে প্রসেস। এটা হয়তো অনেকটা সময় লেগে গেল, কারণ আমাদের হয়তো কিছু ভিতরে প্রবলেম দেখাচ্ছিলো, কিন্তু প্রসেসটা ঠিক সেম টু সেম। তোমরা অবশ্যই ট্রাই করবে, ট্রাই করলে কি আমাদের অনেকটা সময় আমাদেরকে সেভ করবে। এই যে আমাদের একদিকে কোড রাখবো এবং একদিকে ব্রাউজার রাখবো, রেখে সেইভাবে আমরা যখন কাজ করব তখন আমাদের জন্য খুব সুবিধা হবে। এই টু লিখে যদি আমরা করি, লিখলাম, সেভ করলাম, অটোমেটিক রিলোড হয়ে চলে আসলো, ঠিক আছে। এটা এটা আমাদের অনেকটা সময় বাঁচিয়ে দেবে। এই যে বারবার গিয়ে রিফ্রেশ করি, এটা খুবই একটা ঝামেলা বিরক্তিকর ব্যাপার। এইটা করলে আমাদের অনেকটা সময় বাঁচিয়ে দেবে এবং খুব আমরা ইজিলি এই প্রসেসটা করলে আমাদের কাজের আউটপুটটা খুব তাড়াতাড়ি বেরোবে, ঠিক আছে। এই আমি কীভাবে প্রসেসটা দেখালাম, ভিডিওটা আরেকবার রিওয়াইন্ড করে দেখে নাও কীভাবে কী করেছি। তোমরা সেম টু সেম সেই প্রসেসটা করো, তোমাদেরও এটা হবে, ঠিক আছে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি, নে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, সাবস্ক্রাইব মাই চ্যানেল এবং বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দেবে, যখন আমি নতুন ভিডিও পোস্ট করব তোমাদের কাছে খুব সহজে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে।